আসসালামু আলাইকুম। আইরিনস কুকিং ডায়েরির আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি আইটেম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছুরি শুটকি ভুনা। আজকের রেসিপি ফলো করে শুটকি রান্না করলে শুটকির টেস্টটা হবে একদমই মুখে লেগে থাকার মতো। এখানে আমি শুটকিগুলোকে প্রথমে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তারপর ঠান্ডা পানি দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে ধোয়া ওঠা গরম পানি দিয়ে আবার কয়েকবার ধুয়ে নিয়েছি। যেহেতু শুটকিতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, তাই শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। গরম পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার কারণে শুটকিটা একটু নরম হয়ে গিয়েছে। তো আমি এবার শুটকির মাঝখানে যে লম্বা কাঁটাটা থাকে সেটা বেছে নিচ্ছি। তারপর যে দুই পাশে শক্ত কাঁটাগুলো থাকে আমি সেটাও বেছে নেব। আমার কাটা বাছা হয়ে গিয়েছে, তো আমি এবার এটাকে আলাদা একটা বাটিতে সরিয়ে নিচ্ছি। তারপর নর্মাল পানি দিয়ে আমি আরও বেশ কয়েকবার এটাকে ধুয়ে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ দেশি রসুন নিয়েছি। এবার রসুনগুলোকে আমি একটু ছেঁচে নিব, তবে আপনারা চাইলে এটাকে কুচি করেও দিতে পারেন। শুটকি রান্নাতে কিন্তু প্রচুর পরিমাণে রসুন এবং পেঁয়াজ লাগে, তাহলে শুটকির টেস্টটা খুব ভালো আসে। রসুনটা ছেঁচা হয়ে গেলে এবার ওই পাত্রে আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিটাও আমি খুব ভালো করে ছেঁচে নিব। আমি এখানে একটু বড় সাইজের ছুরি শুটকি নিয়েছি। এই শুটকিটা একটু শক্ত, এই কারণে আমি ছেঁচে নিচ্ছি। যদি আপনারা একটু ছোট সাইজের শুটকিটা নিয়ে থাকেন, তবে সেক্ষেত্রে থেঁতো করার কোনো প্রয়োজন নেই, তাহলে শুটকিটা রান্নার সময় এমনিতেই গলে যাবে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে এলে এবার থেঁতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি রসুনটাকে একটু ভালো করে ভেজে নিব। একটু লালচে হয়ে আসলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার একটু সামান্য ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে নরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। তারপর দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা শুটকি। তারপর আমি তেলের উপর এটাকে আবার কিছুটা সময়ের জন্য ভেজে নিব। একটু মিডিয়াম হিটে 5 থেকে 7 মিনিটের সময়ের জন্য শুটকিটা ভেজে নিলে দেখবেন যে রসুন, পেঁয়াজ এবং শুটকির খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। ভাজার একটা পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কুচি করে রাখা কাঁচামরিচ। শুটকিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিতে পারেন, তবে আমি বলবো ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলা দিয়ে শুটকিটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরকম একটা মাখা মাখা টাইপ পানি দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা উল্টে এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে এবং উপরে অনেকটা তেল উঠে এসেছে। আমি কিন্তু মাঝখানে বেশ কয়েকবার শুটকিটা নেড়ে দিয়েছি।
এভাবে তেল উঠে আসার পর হাই ফ্লেমে আবার একটু শুটকিটাকে ভালো করে নেড়ে নিতে হবে। পানিটা শুকিয়ে উপরে একদম তেলটা পুরোপুরি উঠে আসবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ছুরি শুটকি ভুনা। ভাতের সাথে গরম গরম খেতে কিন্তু এটা অসম্ভব মজা লাগে। আমার রেসিপিগুলো যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।